হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম আদনান মোর্শেদ। তো স্টাডি ক্লাসরুমে আজকে আমরা সিমুলেশন নিয়ে একটা ক্যালকুলেশন করবো, ম্যাথ, যেটা সিমুলেশনটা বেয়ারিং যে একটা ম্যাথ আছে সেটা আমি দেখাতে চাই। তো তো ম্যাথের কিছু সবচেয়ে বড় কথা হলো, সিমুলেশনের সবচেয়ে বড় ব্যাপারটা হলো যে বিশেষ করে অনেক কিছু দেওয়া থাকে, গিভেন অনেক কিছু দেওয়া থাকে এবং ক্যালকুলেশনটা একদম ইজি। তো শুধু আমি সেক্ষেত্রে সময় সেভ করার জন্য আমি কিছু ক্যালকুলেশন করে ফেলছি, জাস্ট শুধু কোথায় কোথায় প্রবলেম হতে পারে এবং কোথায় কোথায় ঝামেলাগুলো হতে পারে আমি শুধু দেখাতে চাই। যেমন সাধারণত সিমুলেশনের এই যে বেয়ারিং যে ম্যাথটা আপনারা দেখতে পাচ্ছেন, বেয়ারিং যে ম্যাথটা, তো এই ম্যাথে যেমন এটা হলো এগুলো কোশ্চেন, মানে কোশ্চেন এভাবে দেওয়া থাকতে পারে। হয়তো লাস্ট সব কোশ্চেনটা হয়তো এটা বলতে হবে টোটাল কস্ট কত, আর কিছু গিভেন দেওয়া থাকবে যে সাধারণত এই 5টা জিনিস দেওয়া থাকবে। তো এই ধরনের একটা গিভেন দেওয়া থাকতে পারে, আর আমাদের হয়তো কোশ্চেনটা এই ধরনের এইগুলো দেওয়া থাকতে পারে, অথবা টোটাল কস্ট বের করার জন্য। তো এবার আরও কিছু দেওয়া থাকবে, সাথে আর কিছু দেওয়া থাকবে, বিশেষ করে এইগুলো দেওয়া থাকবে, যেমন বেয়ারিং লাইফ ডিস্ট্রিবিউশনগুলো সাধারণত এই ধরনের একটা টেবিল দেওয়া থাকতে পারে। বেয়ারিং লাইফ এখানে কিছু দেওয়া থাকবে, আর ডেলে টাইম ডিস্ট্রিবিউশন থাকবে। তারপর বেয়ারিং লাইফ র্যান্ডম ডিজিট, যেহেতু আমরা বেয়ারিং তিনটা দেওয়া আছে, তো বেয়ারিং তিনটে নিয়ে এখানে একটা এগুলো র্যান্ডম ডিজিটগুলো, আর ডেলে র্যান্ডম ডিজিট থাকবে কিছু, এই ধরনের এইগুলো দেওয়া থাকবে। এখন মেন আমরা সলিউশন দিকে যাব, যে এগুলো প্রশ্ন আমরা এখন যা দেখলাম এগুলো একটা প্রশ্ন দেওয়া আছে, এই ধরনের দেওয়া থাকবে সব কিছু প্রশ্ন, সাথে থাকবে আরও কিছু দেওয়া থাকবে যেটা হলো শুরু থেকে এগুলো দেওয়া থাকবে, এই টুলসগুলো। তো এখন আমাদের সলিউশনটা হবে এভাবে। তো আমাদের সলিউশন দুইটা টেবিল লাগবে, একটা হলো কারেন্ট মেথড বলে, আরেকটা হলো প্রপোজ মেথড বলে। এখন কারেন্ট মেথডের নিয়ম হলো যে কারেন্ট মেথড এই টেবিলগুলো আপনি খেয়াল করতে পারছেন কিনা, এই টেবিল মেথড হচ্ছে বেয়ারিং 1, 2 অ্যান্ড বেয়ারিং 3। তো বেয়ারিং 1-এর 5টা পার্ট, বেয়ারিং 2-এর 5টা, অর্থাৎ সেম। অর্থাৎ প্রথম বেয়ারিংয়ের জন্য এটা কাস্টমার কলাম, প্রত্যেকটা বেয়ারিংয়ের জন্য 5টা কলাম লাগবে প্রত্যেকটা বেয়ারিংয়ের জন্য, অর্থাৎ 3টা বেয়ারিংয়ের জন্য 15টা লাগবে, 2টা বেয়ারিং হলো 10টা লাগবে, একটা বেয়ারিং হলো 5টা লাগবে। কিন্তু সবগুলো সিমিলার। এখানে আরডি হচ্ছে র্যান্ডম ডিজিটের জন্য, এগুলো একটু দেওয়া আছে, আমরা একটু দেখিয়েছিলাম পূর্বে, এগুলো দেওয়া আছে। আর এই র্যান্ডম ডিজিট থেকে এখানে একটু ব্যাপার আছে আমাদের, আমরা এখান থেকে বলি, এই যে র্যান্ডম ডিজিটটা, এই যে 67, আর এই জিনিসটা এটাও দেওয়া আছে, কিন্তু এই 1400 আসছে কোথা থেকে, র্যান্ডম ডিজিটের উপর ডিপেন্ড করে। এই যে র্যান্ডম ডিজিট 67টাকে আমি প্রিভিয়াস টেবিল থেকে একটু দেখি, প্রিভিয়াস টেবিল 6, এই যে আমরা এইদিকে একটু খেয়াল করি যে এটা স্যার ডিস্ট্রিবিউশন, বেয়ারিং লাইফের ডিস্ট্রিবিউশন। এখন আমি দেখব 67 কোন প্লেসমেন্টে আছে। এই 67 হলো 67 এই প্লেসমেন্টে আছে, যেহেতু এই প্লেসমেন্ট থাকার কারণে আমরা এই বেয়ারিং লাইফ আওয়ারটা এখান থেকে কাউন্ট করেছি 1400টা, অর্থাৎ এখানে 1400 হয়েছে এটার কারণে। তো সেম জিনিস প্রত্যেকটা জিনিস এভাবে, যেমন আট র্যান্ডম ডিজিট যদি আমি বলি, আট কোথায় কোন প্লেসমেন্টে পড়েছে, প্রথমটা, তাহলে 1000-এর জন্য 1000। তো এভাবে এই র্যান্ডম ডিজিটটা অলরেডি আমি নিয়েছি কোথা থেকে, এই র্যান্ডম ডিজিট নিয়েছি এখান থেকে, এগুলো দেওয়া থাকবে এখান থেকে। এখন একটা জিনিস ব্যাপার হলো যে এখানে কিছু কমও দিতে পারে, বেশিও দিতে পারে। এখন কম দিলে যদি কমে যায়, যেমন সাপোজ আমার এখানে অনেকগুলো নিয়েছি, 8টা নিয়েছি, যদি কম থাকে তাহলে কিন্তু আমরা লুপ আকারে উপর থেকে আবার নেব। তো এটা বুঝলাম। আর সেকেন্ডটা হলো এবার লাইফ আওয়ারটা, এটা হচ্ছে অ্যাকুমুলেটেড লাইফ আওয়ার, এটা হলো এটার সাথে আসলে এটা হচ্ছে অ্যাকুমুলেটেড লাইফ আওয়ার। এখন অ্যাকুমুলেটেড লাইফটা হলো এটার সাথে, যে লাইফের সাথে একটা সামেশন করব, যেমন জিনিসটা হবে এইভাবে, তারপর হচ্ছে এইভাবে মানে সব প্লাস, অর্থাৎ প্রথমটা তো 1400, পরেরটা হলো 1000, তাহলে 2400, পরেরটা 1300 সাথে সামেশন করলে 3700, জাস্ট এভাবে একটা সামেশন করে আসবো, একটা সামেশনটা ভ্যালু আসবে। এবার এই র্যান্ডম ডিজিটটা হলো ডেলের, যেমন আমরা একটু পিছনে দিয়ে তাকাই, এই যে ডেলের র্যান্ডম ডিজিটটা এখান থেকে আসছে, এটা এই 3, 5, 7 কোথা থেকে আসছে, এই যে 3, 5, 7, এখানে হয়তো মিসিং করতে পারে, ভুল হয়েছে। তো
তো এই ধরনের একটা এই ধরনের একটা দেওয়া থাকবে, এখানে হয়তো নিশ্চয়ই ভুল করেছে। তো এটা হবে 2 3 1 7 8, এভাবে একটা দেওয়া থাকবে। এখন দেওয়া থাকলে যেমন 2, এখন ডেলে মিনিটটা কোথা থেকে আসছে? ডেলে মিনিটটা আসছে এখান থেকে, যে 2টা আমি যে খেয়াল করলাম এই 2টা। এবার আমি ডেলের টেবিলে আমি যাই। ডেলে কোথায়? এই যে ডেলের টাইমের ডিস্ট্রিবিউশনটা দেখি 2টা তাহলে কোন প্লেসমেন্টে পড়ছে? 2 এই প্লেসমেন্ট, তাহলে আমার হবে 6 5, এই যে 5। আবার 3টা কোথায়? প্রথমটাতে, তাও 5। তারপর একটা কোথায়? তাও প্রথম প্লেসে, এই জন্য 5। তো এভাবে 10টা আমরা দেখি, 10টা এই যে এখানে আমরা দেখতে 10টা পড়েছে 7টা হয়েছে কোথায়? 7টা হচ্ছে সেকেন্ড প্লেসমেন্টে, তো সেক্ষেত্রে হবে 10, এই যে 10টা। তো এভাবে কাজগুলো করার পর ডেলের একটা সামেশন, ডেলের একটা সবগুলো বের হবে র্যান্ডম থেকে, ডেলের মিনিটগুলো আমি বের করে নিয়ে আসবো। তাহলে একটা বেরিং কাজটা শেষ। সিমিলারলি সেকেন্ড বেরিংটা সেম কাজ, থার্ড বেরিং সেম কাজ, কিন্তু এখানে যাওয়ার আগে একটা কাজ করে যেতে হবে, ডেলের মিনিটগুলো সব সামেশন করে নেব। যেমন আমরা সব সামেশন করে 55 পেয়েছি, এটা সেকেন্ড বেয়ারিংয়ের জন্য 60 পেয়েছি, থার্ড বেয়ারিংয়ের জন্য 55 পেয়েছি। তো এটা হলো ফার্স্ট আমাদের কারেন্ট মেথড বলে এটাকে। এখন এখান থেকে কারেন্ট মেথড থেকে কিছু ক্যালকুলেশন হয়। তো আমরা বেয়ারিংটা অলরেডি দেখিয়েছি, বেয়ারিং 1, বেয়ারিং 2, বেয়ারিং 3। এখন আমরা এবার প্রপোজাল মেথডটা দেখাবো। প্রপোজাল মেথডের কাজটা কিছুই না, জাস্ট নাথিং এলস, জাস্ট শুধুমাত্র বেয়ারিং 1, শুধু এখানে কলাম হবে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা, শুধু 8টা লাগবে। কিন্তু একটা জিনিস বলে রাখি, যে যদি এখানে বেয়ারিং আমরা 3টা অ্যাড করেছি, বেয়ারিং 1, বেয়ারিং 2, বেয়ারিং 3, যেহেতু আমরা বেয়ারিং 3টা নিয়ে কাজ করছি, যদি প্রশ্ন যদি বেয়ারিং 2 থাকে তাহলে 2টা নিয়ে কাজ করবো, বেয়ারিং যদি 3 থাকে তাহলে 3টা নিয়ে কাজ করবো, যদি 4টা তাহলে 4টা নিয়ে কাজ করবো। এটা ডিপেন্ড করবে প্রশ্নের উপরে। তো বেয়ারিং 1, বেয়ারিং 2, বেয়ারিং 3। আর এবার আমি একটু দেখাই এগুলো আসছে, এইটা আমি লিখলাম, লেখার পরে এগুলো আসছে কোথা থেকে। 1 নম্বর 1400 আসছে, আমি প্রিভিয়াসে যে আমরা টেবিল থেকে এগুলো নিয়ে আসবো, এই যে এখান থেকে এই কলামটা তুলে নিয়ে আসবো বেয়ারিং 1-এর জন্য, এই সেকেন্ডটা থেকে বেয়ারিং 2-এর জন্য এই কলাম তুলে নিয়ে আসবো, থার্ড নম্বর বেয়ারিং থেকে আমরা এই কলামটা তুলে নিয়ে আসবো, 3টা কলাম আমরা নিয়ে আসবো। এবার আমাদের মেন ব্যাপারটা হলো যে 3টা নিয়ে আসছে। এখন ফার্স্ট ফেলোর আওয়ার্স, এখন আমি কম্পেয়ার করব 3টা বেয়ারিং থেকে সবচেয়ে ছোট যে ডিজিটটা আমি তাকে নিব। যেমন 1400, 1500, তাহলে আমি নেব 1400টাকে, কারণ সবচেয়ে ছোট হলো 1400। তারপর আমি সেকেন্ডটার জন্য দেখি 1000, 1200, 1400, আমি তাহলে 1000টা নিব সবচেয়ে ছোট, অর্থাৎ 3টা কম্পেয়ার করে সবচেয়ে ছোট ভ্যালুগুলো নিব। এবার আসি অ্যাকুমুলেটেড লাইভ আওয়ার্স, এটা হলো সেম জিনিসটাই আমি আগে যে দেখিয়েছিলাম। প্রথমটার সাথে 1400, পরেরটার সাথে যোগ করব 2400, আবার এটা আবার 2400 সাথে আবার 1300 যোগ করে 3700, এভাবে ক্রমশ যোগ করে আসব। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো এখানে 10,000। প্রশ্নে দেওয়া থাকতে পারে, প্রপোজাল মেথডের দেওয়া থাকতে পারে, যদি 10,000 হয় তাহলে, যদি প্রশ্ন যদি 10,000 তাহলে ওকে ডান। আর যদি বলে 12,000 পর্যন্ত আনতে হবে, তাহলে আমার কিন্তু কাজগুলো শেষ। তখন আমাকে এক্সট্রা আরও কলামে অ্যাড করতে হবে। কীরকমভাবে? যে এখন আমি তো কোথা থেকে পাবো? আমি র্যান্ডম থেকে ভ্যালু নিব। যেমন আমি একটু হালকা একটা ছোট্ট একটা, সাপোজ আমি এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, এই জন্য একটু দেখাতে চাই। সাপোজ 10,000 হলে ওকে ডান। যদি বলা থাকে 12,000 বা আচ্ছা 1,000 শুধু নিয়ে আসি, প্রশ্ন দেওয়া হচ্ছে 1,000 পর্যন্ত আসতে হবে, কিন্তু আমার 10,000 পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে, তাহলে আমি 1,000টা পাবো কোথায়? আরও 1,000 ঘাটতিটা, এই ঘাটতিটা ব্যাক আপ করার জন্য একটা 9 নম্বর একটা র নিব। এখন এখান থেকে আমি কিভাবে নিব? আমার তো অলরেডি প্রিভিয়াস থেকে নাই, দেখুন, তাহলে প্রিভিয়াস তো অলরেডি এখানে 8টা, কিন্তু আমি 9 নম্বরটা এখন নাই, তাহলে কীভাবে নেব? নেওয়ার অপশন হলো এটা, যে আমি এই র্যান্ডম ডিজিট যে দেখতেছি, এই র্যান্ডম এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন র্যান্ডম ডিজিট, যে কোনো আমি একটা নিতে পারি। 67টা আমি নিতে পারি চাইলে, 67টা নিতে পারি। এখন 67-এর ভ্যালু কত? আমি ফার্স্ট আবার চলে আসি, এই 67-এর ভ্যালু হলো 1400, আমি 1400 নিতে পারি। 1400 সেম এটার ক্ষেত্রে সেকেন্ড র্যান্ডম থেকে আমি সেকেন্ড র্যান্ডম ডিজিট থেকে 70 আর 76, 70, এটার জন্য আমি 70 নিব,
এটা যেন 76, আমি ওইখান থেকে র্যান্ডম একটা 76, এটা ফার্স্ট ডিজিট র্যান্ডম থেকে নিলে হবে একটা। তো এখানে 70 জন্য আমার কত লাগবে, 70 জন্য আমার লাগবে 1400, এখানেও 1400 লাগবে, 70 জন্য লাগবে 1400, আর এটার জন্য 1500, এটার জন্য লাগবে 1400, এটার লাগবে 1500। এবার সবচেয়ে বিগিনার সবচেয়ে ছোটোকে এখানে যে কোনো দুইটার একটা হলে একটা নিলে হবে, তাহলে আমার আরও অ্যাড হবে 1400, আরও অ্যাড হচ্ছে 1400। এবার আমি দেখি আমার 11,000 কি হয়েছে কিনা কমপ্লিট। 11,000 0 4 মিসিং হলো 11,400, 11,400, তার মানে আমার এটা ফুলফিল হয়েছে। তো এভাবে যদি ফুলফিল হয়ে যায় তাহলে আর লাগতেছে না, আর যদি ফুলফিল না হয়, প্রশ্নের সাথে ফুলফিল না হয়, তখন আমাদের এরকম র্যান্ডমলি ধরে আবার আরেকটা কলাম র অ্যাড করে দিতে হবে, এটা হচ্ছে মেন ব্যাপার। তো আর সেম ক্ষেত্রে এখানেও আবার অ্যাড করতে হবে, এখানে একটা আবার এখানেও একটা কলাম, যেহেতু এদিক দিয়ে একটা র বেরিয়েছে, পাশাপাশি এটাও তো বাড়বে, তো এখান থেকে একটা র্যান্ডম নিয়ে নিব, নেওয়ার পরে আবার সামেশন করে এইভাবে করবো। তো আমরা এখন প্রিভিয়াসে দিয়ে যাই, সাপোজ আমাদের এটা নাই, আমরা এখন এই অবস্থায় থাকি, 1000 আমাদের 10,000 ফুল হয়ে গেছে, এই অবস্থা আমরা 55 ডেলে মিনিট পেয়েছি। এটাও সেম জিনিসটা, ওই যে র্যান্ডম দেওয়া আছে, এই যে দেওয়া আছে 3 5 7 1, এটা র্যান্ডম ডেলে র্যান্ডম ডিজিট। ও আমি একটু কথা বলে রাখি যে একটু মিসিং এখানে তুলতে মিস হয়েছে, যে আমি যে বলেছিলাম, এই যে এখানে যে বললাম, এই যে র্যান্ডমটা, এখানে যেভাবে র্যান্ডম একটা দেওয়া আছে, এটা সেই র্যান্ডমটা, আর এখানে যে এখানে 2 3 1 7, এটাও অলরেডি দেওয়া থাকবে, এখানেও পাশাপাশি থাকবে, আসলে এটা তোলা হয়নি, 2 3, এইভাবে জিনিসগুলো প্রত্যেকটা জিনিসের সাথে থাকবে। এ হলো আমাদের সেকেন্ড প্রপোজাল মেথডের কাজটা শেষ। এখান থেকে আমি সামেশন করে ডেলে মিনিটটা বের করে নিয়ে আসবো। এখন আমার এটা শেষ, দুইটা শেষ। এবার আমরা আমার কোশ্চেনগুলো সলভ করব। কী ধরনের কোশ্চেন ছিল, দুইটা টেবিলের কাজ, টেবিল একদম ইজি, কিন্তু কোশ্চেন সলভটাও ইজি। সাপোজ আমাদের কিছু ভ্যালু দেওয়া আছে কিছু জায়গা, আবার কিছু বের করেছি, এখন আমরা এগুলো ক্যালকুলেশন করব। এখন দুই পাশে দিয়ে দুইটা টেবিলের আমরা সেম ফরম্যাট নিয়ে কাজ করব, কিন্তু পার্থক্যটা হলে কিছু জায়গা কিছু ব্যাপার থাকে। যেমন এখানে বলা হচ্ছে কোশ্চেনগুলো কীরকম, কস্ট অফ দ্য বেয়ারিং, কস্ট অফ দ্য ডেলি টাইম, কস্ট অফ দ্য ডাউন টাইম ডিউরিং রিপেয়ার, কস্ট অফ দ্য রিপেয়ার পারসন, টোটাল কস্ট। আমাদের দুই টেবিল থেকে 5টা পাশ করে 10টা বের হবে। তো আমি মোটামুটি সব কিছু করে রেখেছি, জাস্ট আমি বলি কীভাবে জিনিসগুলো আসতেছে। কস্ট অফ দ্য বেয়ারিং, তো আমি বের করতেছি কারেন্ট মেথডের জন্য, অর্থাৎ যখন আমি কারেন্ট মেথডটা চিন্তা করব, যখন আমি কারেন্ট মেথড 5টা ক্যালকুলেশন বের করব, তখন আমি শুধুমাত্র ওই ফার্স্ট কারেন্ট মেথডের টেবিল থেকে শুধু চিন্তা করব। আর যখন আমি প্রপোজাল মেথড যখন বের করব, তখন পরের টেবিলের জন্য চিন্তা করব। এবার দেখেন কস্ট অফ দ্য বেয়ারিংস হলো সাম অফ অল বেয়ারিংস অ্যান্ড ইচ বেয়ারিং। এবার আমরা একটু খেয়াল করি ইচ বেয়ারিং, হ্যাঁ ইচ বেয়ারিং আমাদের একটু দেখি কোনো কিছু দেওয়া আছে কিনা। এই যে দ্য বেয়ারিং কস্ট অফ দ্য ইচ, এই যে এটা 16 দেওয়া আছে, তার মানে আমি এটা পেয়েছি। কিন্তু সাম অফ দ্য অল বেয়ারিং বলতে বোঝাচ্ছে, সাম অফ দ্য অল বেয়ারিং হলো কারেন্ট মেথডে আমি চলে যাই, দেখি সাম অফ দ্য অল ম্যাথ কোনটা, এটা হচ্ছে কারেন্ট মেথড, এটা হচ্ছে আমার কারেন্ট মেথডটা, একটু নোট করে রাখি, কারেন্ট মেথড, এটা হচ্ছে কারেন্ট মেথড। হ্যাঁ কারেন্ট মেথড অল সাম অফ দ্য অল বেয়ারিং, হ্যাঁ এখানে হচ্ছে 8টা, যেহেতু প্রথম বেয়ারিংয়ের জন্য 8টা, সেকেন্ড বেয়ারিংয়ের জন্য 8টা, থার্ড বেয়ারিংয়ের জন্য 8টা, তাহলে 3 8 24টা। তো অনেক সময় দেখা যাচ্ছে প্রথম বেয়ারিংয়ে 3টা থাকতে পারে, না মানে 5টা থাকতে পারে, পরটা 6টা থাকতে পারে, বা 7টা থাকতে, এরকম ভুল হতে পারে। তো সব যেহেতু আমার এখানে 3টা 8টা, তাহলে 3 8 24টা বেয়ারিং। তাহলে আমি দেখি প্রথমটা কী করলাম, 24টা বেয়ারিং পেলাম, আর প্রত্যেকটা বেয়ারিংয়ের হচ্ছে 16টা পার মিনিট। এই যেটা হচ্ছে প্রথম দেওয়া আছে, ইচ ডলার, 16 কস্ট হলো ডলার। তাহলে এটা সামেশন করলেন, এই একটা শেষ কাজ। এখন ডেলে, কস্ট অফ দ্য ডেলে টাইমটা, তো সাম অফ দ্য অল ডেলে, তার মানে সাম অফ দ্য অল ডেলে বলতে কোনটা বোঝাচ্ছি, এই যে এই একটা ডেলে বেরোচ্ছে, দুইটা ডেলে বেরোচ্ছে, 3টা ডেলে, সাম অফ দ্য অল ডেলে, তার মানে প্রথম বেয়ারিংয়ের একটা ডেলে বেরোবে, সেকেন্ড বেয়ারিং থেকে একটা বেরোবে, থার্ড বেয়ারিং ডেলে, 3টা সামেশন করব, যোগ করার পরে
এবার যোগ করে নিয়ে আসবো। যোগের সাথে সাথে আরেকটা কথা আছে, পার মিনিট বলতে কোনটা, ডেলের পার মিনিট বলতে হচ্ছে এই যে ডেলের পার মিনিটটা আমরা এখান থেকে গুণ করব। তাহলে আমরা পেলাম তিনোটা ডেলে নিয়ে আসলাম, 5 দিয়ে গুণ করলাম 850, এটা হচ্ছে ডেলের টাইমের কস্টটা। এবার হলো থার্ড নাম্বার হলো কস্ট অফ দ্য ডাউন টাইম ডিউরিং দ্য রিপেয়ার। তাহলে সাম দ্য অল ব্যারিং, তাহলে আবার ওই সেমটা 24টা। এবার হচ্ছে টেক চেঞ্জ, হ্যাঁ, আর ডাউন টাইম পার মিনিট। এখন টেক চেঞ্জটা পাবো কোথা থেকে, টেক চেঞ্জ এই যে অলরেডি দেওয়া আছে, টেক চেঞ্জ এই যে 20, এখান থেকে আমরা পেয়েছি। চেঞ্জ দ্য ওয়ান, মানে যখন একটা চেঞ্জ করবে তখন 20 মিনিট লাগবে, একটা জিনিস চেঞ্জ করতে 20 মিনিট লাগবে, এই যে 20টা। আর পার মিনিট, প্রতি মিনিট লাগতেছে 5 মিনিট করে, মানে একটা চেঞ্জ করতে 5 মিনিট করে লাগবে। তাহলে সব মিলে রিপেয়ার করতে লাগতেছে আমাদের 24 কস্ট অফ দ্য ডাউন টাইম ডিউরিং দ্য রিপেয়ার্স 2400 লাগতেছে। এবার হচ্ছে রিপেয়ার পার্সনের জন্য আমরা কী করতে হবে, সাম দ্য অল ব্যারিংস, 24টা ব্যারিং অলরেডি আছে, তাহলে সে প্রতি একটা চেঞ্জ করতে হলে 20 মিনিট করে। এখন রিপেয়ার দ্য পার মিনিট, এই দেওয়া আছে, এটা দেওয়া আছে, এই যে রিপারসন দ্য পার, এখানে আছে আওয়ার দেওয়া আছে। একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আওয়ার দেখা থাকলে অবশ্যই আপনাকে মিনিটে নিয়ে আসতে হবে। যেহেতু আওয়ার দেওয়া থাকবে তাহলে মিনিট 60 দিয়ে ভাগ দিতে হবে, আর যদি মিনিট দেওয়া থাকবে জাস্ট ওইটাই তুলে দেবেন। তাহলে আমি এখানে কী করেছি, এই যে 15 আবার 60 মিনিট আমি কাউন্ট করে নিচ্ছি, তাহলে এখন মিনিটে অলরেডি চলে আসছে। তো সব 120 মিনিট, 120 কস্ট হয়েছে। এবার টোটাল কস্ট হলো সবগুলো সামেশন করে, অর্থাৎ কস্ট অফ দ্য বেয়ারিং, কস্ট অফ দ্য ডেলে টাইম, কস্ট অফ দ্য ডাউন টাইম, কস্ট অফ দ্য রিপেয়ার পার্সন, সবগুলোকে সামেশন করে টোটাল কস্টটা বের হবে। এটা হচ্ছে কারেন্ট মেথডের জন্য। এবার হচ্ছে প্রপোজাল মেথডটা সেমই হবে, কিন্তু কিছু কিছু জায়গায় চেঞ্জ আসে। দেখুন কস্ট অফ দ্য বেয়ারিং, এবারে আমরা বলছি যে প্রপোজাল মেথডের সেকেন্ড টেবিল নিয়ে কাজ করব। প্রপোজাল মেথডে 24টা কোথা থেকে আসছে আমরা একটু দেখি। 8 2, তাহলে এখানে ব্যারিং কটা, 1টা 2টা 3টা 8টা করে, এখানে 24টা, অনেক সময় কম বেশি হতে পারে। 24 × 16 ইচ, এই যে ইচ ব্যারিং কস্টে 16 করে, $16 করে লাগবে। তাহলে এটা আসছে একটা। সেকেন্ডটা আসছে কস্ট অফ দ্য ডেলে টাইম। এখন ডেলে টাইমটা দেখো, সাম অফ দ্য ডেলে, প্রপোজাল মেথড আমি দেখি ডেলে টাইমটা কত, সামেশন কত, এই যে ডেলে টাইমটা এই যে 55টা। তাহলে এখানে একটা বেরিয়ে হয়েছে, তাহলে এই 55টাই নিব, সাথে ইন্টু গুণ করব পার মিনিট আমরা জানি, এই যে পার মিনিট 5 গুণ করব, এই যে নিলাম। কস্ট অফ দ্য ডাউন টাইম, এটা সেম জিনিস। এখানে একটু বলে রাখি, সেট অফ দ্য সাম বেয়ারিং, এখানে সেটে কথা বলা হচ্ছে, হ্যাঁ, সেট অফ দ্য সাম বেয়ারিং বলতে বোঝাচ্ছে। আমি সেকেন্ড টেবিলটা খেয়াল করি, সেট এখানে কয়টা, 3টা, অর্থাৎ তিনটা নিয়ে একটা সেট, 3টা নিয়ে তাহলে 8 সেট, মানে এখানে তিনটাকে নিয়ে একটা সেট হইতেছে, 3টাকে নিয়ে একটা সেট, তাহলে 8 সেট, এই যে 8টা সেট, 3টা নিয়ে একটা সেট হয়েছে, তার মানে 24 হলো 8 সেট। এখন যেহেতু 3টা একত্রে করা হয়েছে, এখানে আমাদের প্রশ্ন একটু খেয়াল করি, এই যে তো একটা চেঞ্জ করতে 20 মিনিট লাগে, 2টা চেঞ্জ করতে 30 মিনিট লাগে, 3টা চেঞ্জ করতে গেলে 40 মিনিট লাগে, এই যে 40 মিনিট। 3টা যেহেতু একটা সেট করে ফেলছে 40 মিনিট, আর প্রতি মিনিট পার মিনিট লাগতেছে 5 মিনিট করে। তো এটা সামেশন হয়ে 1600 আসছে। কস্ট অফ রিপেয়ার করতে সেম জিনিসটা, সেম 18 সেট, এটা হলো 18টা, এই যে 18টা বলতে কোনটা, এই যে মানে 18টা ব্যারিং, 3 8 24, 18টা রিপেয়ার অফ দ্য 18, তারপর হচ্ছে 40 আর 15 করে 8 সেট, 18 আর 2 না 16 না, এখানে এটা মিস হয়েছে। এখানে 8 সেট, তাহলে ক্যালকুলেশনটা হবে এখানে 8 × 40 × 15/60, এখানে আবার 80। তো এখানে 100 কমে যাবে, তার মানে এখান থেকে 100 কমে গেলে 100, এই যে এটা টোটাল কস্টটা, এখানে একটা কস্ট বেরোবে, এখানে একটা কস্ট বেরোবে। এবার আমি কাউন্ট করব যেটা আমার কস্ট কম লাগবে, সেটা আমার ভালো। তো এখন সবচেয়ে কম লাগতেছে কোনটা, তাহলে কারেন্ট মেথডটা অনেক বেশি লাগতেছে, প্রপোজাল মেথডটা কম লাগতেছে, তাহলে আমি এটাকে অ্যাপ্রুভাল হিসেবে বেটার মনে করবো। তো এটা হলো আমাদের এটা হচ্ছে আমাদের ম্যাথ, বেয়ারিং ম্যাথ। খুবই ইজি, আসলে একটু বুঝতে পারলে অনেক ইজি মনে হবে। তো কোনো কারণে যদি কোনো
আমার ভিডিও দেখে কারো খারাপ লাগে, আমি মনে করি কমেন্ট করলে খুব সুবিধা হবে। তো আশা করি ইনশাল্লাহ আমি আরও চেষ্টা করবো আরও কিছু সামনে নিয়ে আসার জন্য। তো ইনশাল্লাহ ভালো থাকবেন।